হ্যালো। করিস না মা। তুই পকোড়া খাবি কি খাবি না? লবণ দেবো 400 গ্রাম চিকেন বলে দিতাম আগে সব। হ্যাঁ ঠিক আছে, মানে 400-র কাছাকাছি ওইটা ধরে চলবা। আচ্ছা 400-র একটু বেশি এরকম। এটাকে বলে সয়া সস। এটাকে বলে গুড, এরকম বলতে হয় বাবা। বসো বসো, এটা জল না বাবা, এটাকে বলে ভিনেগার। টক টক লাগে খেতে, টক জল বাবা। একটা গ্রেপসের জুস, একটু জল দেবো, একটু ওয়াটার। ঠিক আছে, তাহলে কি কি মেলালো মা বলো? সল্ট, তারপরে সয়া সস, ভিনেগার, ওয়াটার, চিকেন। এটা দিয়ে তৈরি হবে চিকেন পপকর্ন। হয়ে গেল, ম্যারিনেট করা থাক, বিকেলবেলা ভাজা। বিকেলবেলা করবো কেমন? বন্ধ করে গ্যাসটা ধরিয়ে দিই, গরম একটা প্যাকেট যেটা এনেছি সেটা শেষ, তাই তো? কবে এনেছি? ওইখানে যেটা রয়েছে ভিতরে বাড়ছে। হ্যাঁ, এটার পরে আরেকটা রয়েছে। ওটার পরে তুমি এদিকে দাও, মাঝখানে যখন বলেছিলে তখনই এনেছিলাম। ময়দাটা দেবো। গোলমরিচের গুঁড়ো, আচ্ছা মশলা, চাট মশলা, লঙ্কা গুঁড়ো। মিশিয়ে নিই। চিকেন হয়তো তেলের মধ্যে দেবো। মানে দুধ টুধ বানিয়েছিল, দুধ তো আজকে নেই। তো ছোট করে ছাড়, এগুলো পাচ্ছি না। না তো খুব কর্নারের মধ্যে হবে, ছোট্ট ছোট্টই তো হবে। আমি বলেছি আজকে যে কিমা বানিয়ে দেওয়া। হ্যাঁ এবার একটা দুটো তো এদিক ওদিক হবেই, মানে তোমার কোনো একটা একটু বড় হবে, একটা ছোট হবে। কিমা বানাতে একেবারে ছোট, আগের দিন তো গোল করে হলে তো মানে বই মানে খুব ছোট হয়ে গেছে। হ্যাঁ, মানে কি বলবো, তাহলে কিমার পিসই ঠিক ছিল, তাই তো? এই কিমা বলছি তোমার ওই যে পকোড়ার পিস ঠিক ছিল। হ্যাঁ ওইটাই ঠিক ছিল। আচ্ছা, এটা ইসে করতে কিন্তু কেএফসি তোমার এরকম ছোট ছোটই তো দেয়। দেয়, ওটা মনে ছিল না, এটা তেল গরম হয়েছে। এত ছোট তো ওরা মানে চালে তুলে দিচ্ছে, আস্তে আস্তে
ভালো লাগে না এগুলো পপকর্ন মতোই লাগবে এটা। হ্যাঁ আমি মোটোর জন্য আমার অসুবিধা হচ্ছে বানাতে করে অসুবিধা। মানে এই যে জলে ছাড়ছি ফট করে উঠাতে লাগে সেই জায়গায় আর বাঁচতে বাঁচতে চলে যাচ্ছে কি হয় তেল দিই বুঝতে পেরেছি। আর বড় হলে তো ফট করে ধরে আমার মনে হয় না ওইসব কিছু করে, আমার মনে হয় তো বানিয়ে দেয় কেউ, বুঝেছো, মেশিন থাকে মিক্স করে, আমার মনে হয় না হাতে এতগুলো পাবে ধরতে, কারণ ওটা টন টন জিনিস হয়, সেখানে তোমার ওরকম হাতে হয় সম্ভব? ওঠাবে? আর একটা ইচ্ছা আছে ওইটা দিয়ে উঠে ছোট তো এগুলো ভেতরে থাকার কথা না এগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেওয়ার জন্য ওই যে সাদা একটা সাদা ধরে না, সাদা সাদা, যখন ক্যামেরাম্যানটা ছবি ধরবে ওইটা দিলে পরে এই লাইটটা চলে যাবে। ওইটা দিলে পরে তখনই একমাত্র যায় লাইটটা, তখন ওদের অরিজিনাল কালারটা। ফোনটা অন্যদিকে চলে যাচ্ছে তোমাদের করি নাকি পুরোটা পুরো শুদ্ধ ওটা? হ্যাঁ একটা শুনতে গেছে। আগে এটাকে একটু ছবি তুলে নাও। ভালো লাগছে ওইটা দেখতে একটা প্লেট করতে এই ছোট্ট এই ছোট্ট এই যে ঠিক আছে।